মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সোনার বাংলা অডিও ভিশনের পক্ষ থেকে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শুরু করছি আমাদের আজকের শিশুতোষ অনুষ্ঠান প্রিয় বাংলাদেশ। মার্চ 1971 সালে হানাদার বাহিনী বাংলার মানুষের উপর চালায় নৃশংস হত্যাযজ্ঞ। বাংলার মানুষও থেমে থাকেনি। তাদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়ে বাংলার আপামর জনগণ। সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে স্বাধীনতা যুদ্ধে। 23 মার্চ আবারও বুকের রক্তে বাংলার শ্যামল প্লাবিত, যেন কোনো সবুজ আধার নেই, আর সকল সবুজে ছোপ ছোপ লাল রক্ত, আর সেই সবুজে বক্ষদীর্ণ রক্তের গোলকে সোনার বাংলার ছবি মুহূর্তে পতাকা হয়ে দোলন বাতাসে। হাইকোর্ট, সেক্রেটারিয়েট, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, মুদির দোকানে, বাংলার সকল ভবনে, কুঁড়ে ঘরে জনতার হাতে হাতে 7 কোটি বাঙালির বুকের শোনিতে আঁকা উদ্দিন পতাকা। কারফিউ, বেনেট, বুলেট, মেশিন গান, আর কত রক্ত নেবে বল।
সব রক্তধারা এই বাংলার সবুজ পটে বিপুল প্রগাঢ় এক লাল বৃত্তে হয়ে যাচ্ছে যাবে। 24শে মার্চ বাংলার বুকে উত্তত বেয়নি, ঘরে ঘরে তাই প্রস্তুত প্রতিরোধ, চিরদুর্মর 7 কোটি ব্যারিকেড, রক্তের ঋণ রক্তেই হবে শোধ। দৃঢ় প্রতিজ্ঞা নাড়া দেয় জনতাকে, জাগে প্রত্যয় প্রতিটি শহরে গ্রামে, সব সংশয় উত্তরণের ডাকে, বাঙালির শোণিত প্রস্তুত সংগ্রামে। কোনো খানিকেও বিমর্ষ নয় শোকে, মৃত্যুর ভয়ে বিচলিত কেউ নয়, জনতার জয় সে কার সাধ্য রোখে, মৃত্যু পেরিয়ে হাসে মৃত্যুঞ্জয়। ঘাতকের চোখে আড়াল নেই তো কোনো, অত্যাচারীর মুখোশ পড়েছে খুলে, শেষ যুদ্ধের বন্ধুরা আজ শোনো, শানিত শপথ রিজু হাতে নাও তুলে। 25শে মার্চ অন্ধকার তো ঘটে না অন্ধকারে, সূর্য প্রখর দীপ্তির প্রয়োজন, তাই তো মশাল জ্বেলেছি প্রাণের স্বরে, স্লোগানে দীর্ণ কারফিউ তর্জন। ব্যর্থ সকল সন্ত্রাসী গর্জন কাঁপায় না আর জনতার চিত্তকে, করবে জানি শোষিতেরা অর্জন, মুক্তি প্রতিম রক্তিম বৃত্তকে। আস্ফালকের পলাতক পদরেখা বুকের শরীরে করেছে সুচিহ্নিত, কোথায় পালাবে মুছে সে রক্ত লেখা, এবার যে তার বিনাশ সুনিশ্চিত। বন্ধুরা, এই দেশকে স্বাধীন করতে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছিল বাংলার দামাল ছেলেদের। অবশেষে 30 লক্ষ প্রাণীর বিনিময়ে আমরা পেলাম একটি স্বাধীন সার্বভৌম দেশ, প্রিয় বাংলাদেশ। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। যদি আমাকে বুঝতে মন চাই, মাটির শ্যামলি মান এসো প্রিয়। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। ঝরে রিমে ঝিমে শ্রাবণে সিতারে, কুমারী নদীর বুক কেঁপে ওঠে প্রলয়ে জোয়ারে। এখানে বৃষ্টি ঝরে রিমে ঝিমে শ্রাবণে সিতারে, কুমারী নদীর বুক কেঁপে ওঠে প্রলয়ে জোয়ারে। যদি কখনো দেখতে সাধ হয়, যদি কখনো দেখতে সাধ হয়, আমার মনে চঞ্চলতা, তবে নিজের হৃদয় তুমি দেখে নিও। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। শাপলা পুঁতে
যখন ঝিলের জলে পাখিরা কুঞ্জন করে বনতলে, শাপলা ফোটে যখন ঝিলের জলে পাখিরা কুঞ্জন করে বনতলে, মনে করো সে আমার হাসি, সে আমার গান। এখানে ঝর্ণা যেন যেতে যায় সুদূরে হারিয়ে, পাহাড়ি সবুজ মায়া ডাক দেয় দুটি হাত বাড়িয়ে। এখানে ঝর্ণা যেন যেতে যায় সুদূরে হারিয়ে, পাহাড়ি সবুজ মায়া ডাক দেয় দুটি হাত বাড়িয়ে। যদি কখনো পড়তে সাধ হয়, যদি কখনো পড়তে সাধ হয় আমার হারাবার ঠিকানা, তবে নিজের হৃদয় তুমি দেখে নিও। যদি আমাকে জানতে সাধ হয় বাংলার মুখ তুমি দেখে নিও। অনেক ত্যাগ তিতিক্ষার ফসল আমাদের এই দেশ, তাই তো আমাদের এই দেশকে নিয়ে আমরা গর্বিত। এদেশ আমাদের গৌরব, এদেশ আমাদের অহংকার। সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
স্বাধীনতা আনতে কত মা হারিয়েছে তার বুকের মানিককে। সন্তানহারা মা আজও রেল লাইনের ধারে পথ চেয়ে বসে থাকে তার খোকা ফিরে আসবে বলে। সেই রেল লাইনের ধারে মিঠু পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মিঠু পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মিঠু পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে। খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? লাইনের ধারে মিঠু পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল ফিরল না, আজও সুন্দর হৃদয়ে তার গুমড়ে গুমড়ে চাই হাহাকার। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল ফিরল না, আজও সুন্দর হৃদয়ে তার গুমড়ে গুমড়ে চাই হাহাকার। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো মরণের বাধা মারিয়ে। খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? সেই রেল লাইনের ধারে মিঠু পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মিঠু পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ, এমন মধুর দেশ যেন আর কোথাও নেই। নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম অপার আকাশ, ওড়াবে যদি একটি বেলুন দেব, হিলিয়াম গ্যাস ভরা রঙিন বেলুন।
মধ্য আকাশের বায়ুস্তর ভেদ করে তুমি বেশ নিশ্চিন্তে পেরিয়ে যাবে বাংলার আকাশ। নিবি স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম দিনাজপুরের জ্যোৎস্না, কুয়াশার ঘন আস্তরণ, আমার গ্রামের সব হরিৎ পথচালী, আলো অন্ধকারময় অবাস্তব বাঁশঝাড়, শিউলি ঝরার ভোরবেলা, শীত সকালের রোদ, শিমুল তুলার ওড়াওড়ি। নিবি স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম সুন্দরবনের সব চিত্রল হরিণ, সোনালি কাঁকড়ার দাঁড়া, বঙ্গোপসাগরের ওঠা ঢেউ, নিঝুম দ্বীপের সব রোমশ ইঁদুর, চুনিয়ার সবগুলো সবুজ সতেজ বৃক্ষ, মধুপুর গড়, ব্রাহ্মণ শাসন গ্রাম। নিবি স্বাধীনতা? নাও, তোমার দুহাতে তুলে দিচ্ছি 55,000 বর্গ মাইলের ভেতরে যা কিছু জলে স্থলে অন্তরিক্ষে সব কিছু তোমার। তোমার এই দেশ স্বাধীন করেছি আমি। আমার দুহাত এই আমার একমাত্র অহংকার। অপরূপ লীলাভূমি আমাদের এই দেশ। এখানে ঝিলে ফোটে পদ্ম, মাঠে ফলে সোনালি ধান, কোকিলের কুহুতানে ভরে ওঠে চারিদিক। এ যেন রং তুলিতে শিল্পীর আঁকা একটি ছবি। শাপলা ফোটা দেশ আমাদের, কোকিল ডাকা রেশ, ভাটিয়ালির দেশ আমাদের, লালন হাসনের দেশ। শাপলা ফোটা দেশ আমাদের, কোকিল ডাকা রেশ, ভাটিয়ালির দেশ আমাদের, লালন হাসনের দেশ। ফোটা দেশ আমাদের, কোকিল ডাকা রেশ, ভাটিয়ালি দেশ আমাদের, লালন হাসনের দেশ। ফোটা দেশ আমাদের, কোকিল ডাকা রেশ, ভাটিয়ালির দেশ আমাদের, লালন হাসনের দেশ। ভাটিয়ালির দেশ আমাদের, লালন হাসনের দেশ। ভাটিয়ালির দেশ আমাদের, লালন হাসনের দেশ। ফুলে ভরা ফলে ভরা আমাদের এই দেশ, এমন মধুর দেশ যেন আর কোথাও নেই। ভরা
বন্ধুরা, এই সুন্দর দেশটিকে আমরা আগামীতে সুন্দর করে গড়ে তুলব, এই প্রত্যয় নিয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান। উপস্থাপনায় ছিলাম আমি রিদিতা বালা।